হ্যালো বন্ধুরা, কর্ণফুলী হুক ফিশিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। চম্পাকলার চার বানানোর নিয়ম আমি আজ আপনাদেরকে শিখিয়ে দিব। অনেকজনেই চার বানান, সবাই মোটামুটি চার বানানোর নিয়ম জানেন। তো অনেকজন আমাকে বলেন যে ভাই আপনি এই লিকুইডগুলো কি ব্যবহার করেন, এগুলো কি বাংলা মদ নাকি? না ভাই, এগুলো বাংলা মদ না, এটা হচ্ছে চম্পাকলার রস কিংবা তেল, আপনারা যে যাই বলুন না কেন। তো সাধারণত আমরা রস বলে থাকি, চম্পাকলার রস। আমি এগুলো বোতলে ঢুকিয়ে রাখি। বোতলে ঢুকিয়ে যদি আপনি 7 দিনের ভিতরে ব্যবহার করেন তাহলে টোপে ব্যবহার করবেন। 7 দিনের পর থেকে যদি ব্যবহার করেন তাহলে চারে ব্যবহার করবেন। চম্পাকলার রসটা আপনি চারে ব্যবহার করলে কি হবে সেটা বলছি বন্ধুরা। এই যে দেখুন আমি রস নিচ্ছি, এটা হচ্ছে পাকা কলাকে আমি ছিলে বয়মে রাখছি। রাখার পরে 7 দিন পর থেকেই রস বের হয়। আর এই রসটা আমি বোতলে সংগ্রহ করি। তো বোতলে সংগ্রহ করে সেটাও আমি বলতেছি কিভাবে আপনি রেখে দিবেন। এইভাবে নেবেন, দেখতেছেন এই রসগুলো নিয়ে আপনি কাকটা আটকাই দিবেন, বোতলের মুখটা আটকাই দিবেন। দেওয়ার পরে আপনাকে প্রতিদিন এখান থেকে যে গ্যাসটা হবে এটা ছেড়ে দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই কলার ছড়াটা আমার নিজের গাছের। আমি আসলে আমার 100-র উপরে কলা গাছ আছে ইনশাল্লাহ। এটা আমি জাস্ট লাগাইছি এই চারের জন্যই, কিংবা আমরা নিজেরাও খেতে পারি। সাধারণত বিক্রি করি না এই কলাগুলো। আমি খুবই মিষ্টি খেতে, আর হচ্ছে একটু টক টক থাকবে। এটা যদি আমি বাইরে রাখি তাহলে এটার মধ্যে অন্যান্য পোকারা ডিম দিবে। তো এই কলাতে পোকা হবে সাদা সাদা, যদি আপনি কয়েকদিন বেশি রেখে দেন। তা আমার বিষয় হচ্ছে, আমি আপনাদেরকে যেটাই বুঝাতে যাচ্ছি, কলাটা যত পাকাইতে পারবেন ততই ভালো। চম্পা কলা নিতে হবে, কারণ চম্পা কলাতে ব্যাকটেরিয়া বেশি হয়। দ্বিতীয় নম্বর হচ্ছে এই কলাতে প্রচুর শক্তি। যে কোনো দুর্বল মানুষ যদি খায় তার শরীরে তাৎক্ষণিক শক্তি আসবে। এটা খেলে গ্যাস্ট্রিক বাড়ে আর কৃমি হয় পেটে বেশি পরিমাণ। তো যাই হোক, কলাটা হচ্ছে একটু টক আর বেশি মিষ্টি টাইপের। আমি দেখেন ছিঁড়ে বয়মে রাখতেছি। বয়মে রাখার 7 দিনের পর থেকে এটাতে রস আসা শুরু হবে, ঠিক আছে? আর যেন মাটি না লাগে, মাটি লাগলে কিন্তু চারগুলো নষ্ট হয়ে যাবে। আপনারা রসটা একটা বোতলে রেখে দিবেন, আর রস ছাড়া যে সাদা অংশ চৌচা টাইপের কিংবা থাকবে, যে সাদা অংশটা ওইটা আপনারা চারে ব্যবহার করবেন, ঠিক আছে? আর রসটা আপনারা টোপে ব্যবহার করবেন অ্যালকোহল হিসেবে। যারা মদ ব্যবহার করতে টোপে মদ ব্যবহার করেন কিংবা বাংলা মদ ব্যবহার করেন বড় মাছের আশায়, আপনারা যদি এই চম্পা কলার রসটা ব্যবহার করেন বাংলা মদ থেকেও খুব ভালো কাজ হবে। আর এটা আপনি আপনার সাথে রাখতে পারবেন, আইনত কোনো সমস্যা হবে না। কারণ এটা এমন টাইপের অ্যালকোহল না যে কোনো মানুষের ক্ষতি হবে কিংবা এটা দিয়ে নেশা করা যাবে। এটা শুধু মাছের জন্যই প্রযোজ্য, কোনো মানুষের জন্য না। দেখুন বন্ধুরা, দেখতে অনেক সুন্দর। আর আপনারা যারা বাজার থেকে কিনবেন একটু দেখে শুনে কিনবেন। আড়ত থেকে নিলে যারা ফরমালিন ব্যবহার করে কিংবা অন্য কলা পাকানোর জন্য এটা সেটা ব্যবহার করে, আপনারা ব্যবহার করার আগেই কলাটা কিনে নেবেন, সবচেয়ে ভালো হয়। এই কলাটা খুব তাড়াতাড়ি পচে যায়। আপনারা বাজার থেকে যদি পচা কলাটা কিনেন, পচা কলাটা চম্পা কলা হতে হবে, অন্য কোনো কলা না, ঠিক আছে? চম্পা কলা ছাড়া অন্য কোনো কলা দিয়ে যদি আপনি এই রস কিংবা চার করেন, এটার মধ্যে যেরকম কাজ হবে ওইটা 10% হবে না। এটা দিয়ে যদি 100% কাজ হয়, অন্য কলা দিয়ে 20% কাজ হবে কি না সন্দেহ আছে। এটা আমার পরীক্ষিত। তো বন্ধুরা, সেটাই বলতেছি, যারা পাবেন না চম্পা কলাটা, সাগর কলা ব্যবহার করতে পারেন। একটা লম্বা লম্বা কলা পাওয়া যায় হলুদ কালারের, ওইটা ব্যবহার করতে পারেন, কিন্তু ওইটাতে কাজ তেমন হয় না। ধরেন 20% কাজ হয়। এই চম্পা কলাটার দামও কম, আপনার মাছ ধরার ক্ষেত্রে খুবই ভালো কাজ হয়। অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি যে জিনিসগুলো শিখাবো এগুলো অন্য কেউ চিন্তাও করে না। অবশ্যই বাজারে আমার একটা চার আসছে, আগুন চার। যারা টিকিটে মাছ ধরেন, মাছ কম পান, আমি আপনাদেরকে গ্যারান্টি দিব ইনশাল্লাহ আমার চারে আপনারা
মনকে মন মাছ পাবেন টিকিটে, 2-3 মন তো পাবেন যদি আপনি পুরন শিকারী হয়ে থাকেন। আর নদীর জন্য, বাওরের জন্য কিংবা আমরা খাল বিল যেটাই বলেন না কেন, চলিত পানির জন্য এখানে একটা কাঁঠালি চার তৈরি হয়, রস দিয়েই তৈরি হয়। তো আপনারা চাইলে ওইটাও ব্যবহার করতে পারবেন, ওইটার একদম দাম কম। ঠিক আছে, কাঁঠালি চারটা ব্যবহার করতে পারেন, এটা একটু গন্ধ টাইপের। আর আগুন চার যেটা, এটা হচ্ছে ফার্স্ট প্রাইজের চার। এই চারটা আপনারা যদি ব্যবহার করেন ইনশাল্লাহ 100% আপনারা খুব ভালো মাছ পাবেন। কারণ এটাতে আগুন চার যেটা আমার, এটাতে কোনো কেমিক্যাল কিংবা কোনো ফ্লেভার আমরা ব্যবহার করি না, সম্পূর্ণ ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি। তো বন্ধুরা, আমি এই যে দেখুন অ্যালকোহল টাইপের এই কলার রসগুলো আমি সংগ্রহ করে রেখে দিব, যখন আমার প্রয়োজন হবে তখন আমি ব্যবহার করব। একদম পরিষ্কার পানির মতো দেখুন। আর এটা বোতলের মুখ যখন আটকে রাখবো তখন প্রচুর পরিমাণ গ্যাস হয়ে যাবে। ব্যবহার করার নিয়ম আপনারা জেনে নেন, একটু নাইলে লিখে নেন। 1 কেজি যে কোনো চারে আপনারা কলা যেটা যেটা কলা থাকবে, 1 কেজি চারে 1 থেকে 150 গ্রাম ব্যবহার করবেন। আমি আবারও বলতেছি, যারা চারে ব্যবহার করবেন 1 থেকে 150 গ্রাম ব্যবহার করবেন। আর এই রসটা যদি ব্যবহার করেন, যদি কলাটা না দেন, রসটা যদি শুধু ব্যবহার করেন, তাহলে 1 কেজি চারে 100 ml রস ব্যবহার করবেন। বন্ধুরা, যারা পাহাড়ি এলাকায় থাকেন, যারা জাবা অরিজিনালটা পান, বেশি জাবা ব্যবহার করবেন না চারে। বেশি জাবা ব্যবহার করলে আপনি ছোট মাছ পাবেন না। যেমন যারা লেগে মাছ মারেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের উদ্দেশ্য হচ্ছে মাছ পাওয়া। ঠিক আছে, তো বেশি মাছ পাওয়ার উদ্দেশ্যে যদি আপনারা জাবা ফেলেন, তাহলে আপনাদের অবশ্যই জাবাটা কম ফেলতে হবে। ঠিক আছে, 2 কেজির বেশি জাবা করবেন না চারের সাথে। 1 কেজি চারের সাথে 2 কেজি জাবা দিবেন। ঠিক আছে, যাই হোক, আবারও বলতেছি কলার সম্পর্কে। কলাটা আপনি 1 কেজি চারের সাথে 1 থেকে 150 গ্রাম এই কলাটা দিবেন, আর রসটা হলে 100 ml দিবেন। ঠিক আছে বন্ধুরা, আর এটাতে কলার উপরে যদি একটু ফাঙ্গাস টাইপের হয়, কলার রসটা একটু করে উপরে দিয়ে দিবেন, কোনো সমস্যা না। এটা বছর দুয়েক থাকবে, রসটাও থাকবে, শুধু রসের যে গ্যাসটা ওইটা আপনাকে ছেড়ে দিতে হবে। এটা চারের সাথে ব্যবহার করলে চারের মান প্রচুর বেড়ে যায়। যারা কলার ফ্লেভার টোপে ব্যবহার করেন তারা এই রসটা ব্যবহার করতে পারবেন, 100% কাজ করে, খুবই ভালো মানের। বন্ধুরা দেখুন, এই যে যেভাবে আছে এভাবে আমি 2 বছর রাখতে পারবো, কিংবা চাইলে 3 বছরও রাখতে পারবো, কোনো সমস্যা নেই। শুধু আপনাকে মুখটা আটকায় রাখতে হবে এমনভাবে যেন ভিতর থেকে কোনো গ্যাস না বের হয়। আবার যদি কোনো গ্যাস ঢুকে, বাতাস ঢুকে কিংবা বের হয়, তাহলে কিন্তু আপনার এগুলো উপরের সাইডটা নষ্ট হয়ে যাবে, এগুলোর মান কমে যাবে। ঠিক আছে, এমনভাবে রাখতে হবে যেন গ্যাস না বের হয় কিংবা না ঢুকে, কোনো বাতাসও না ঢুকে, কোনো গ্যাস না বের হয়। ঠিক আছে, আপনি একটা জিনিস খোলামেলা যদি রেখে দেন, এটার গ্যাস এমনিতেই বের হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা চারে জাবা ব্যবহার করবেন কম। বন্ধুরা, অনেকজন মাছ আনার জন্য ন্যাফথলিন ব্যবহার করেন। ন্যাফথলিন বেশি ব্যবহার করলে চারে মাছ আসবে না। যেমন কাতল মাছ যেগুলা, এই মাছগুলো আপনি হালকা একটু করে ন্যাফথলিন দিলে কাতল মাছ আপনার চারে ঢুকবে। কিন্তু ওই চারে আপনি তারপরের দিন, প্রথম দিন যদি মাছ পান, তারপরের দিন, দ্বিতীয় দিন আপনি আর মাছ পাবেন না। কারণ হচ্ছে ন্যাফথলিন এমন একটা জিনিস, এটা মাছকে চার থেকে দূরে সরাই দেয়। আপনারা কোনো চারে যদি ন্যাফথলিন ব্যবহার করেন, তাহলে চার থেকে মাছ চলে যাবে। আর যদি হালকা পরিমাণ ব্যবহার করেন, তাহলে কাতল মাছ আপনি পাবেন। ঠিক আছে, এটার বিস্তারিত বলতেছি। যাই হোক, দেখুন এখানে আমি এই রসগুলো সংগ্রহ করে রেখেছি। কিছু রস আজকে ব্যবহার করছি, কিছু রস আগে ব্যবহার করছি। দেখুন এই কলাটা হচ্ছে আমার নিজের গাছের। তো যাই হোক, ন্যাফথলিন আপনারা চারে একদম টোটালি ব্যবহার করবেন না। যারা হঠাৎ করে মাছ ধরতে আসে তারা ন্যাফথলিন ব্যবহার করলে ওখানে প্রতিদিন যারা মাছ ধরে তারা আর মাছ পাবে না কয়েকদিন। ঠিক আছে বন্ধুরা, তো সেই সুবাদে আপনারা চারে ন্যাফথলিন ব্যবহার করবেন না। চারে অ্যালকোহল টাইপের কোনো কিছু দিলে অল্প ব্যবহার করবেন, আর অল্প অ্যালকোহল দিয়ে দিবেন। যেমন 1 কেজি চারে 100 ml কিংবা 50 ml অ্যালকোহল ব্যবহার করতে পারেন। আর 1 কেজি চারে 2 কেজি পর্যন্ত আপনি জাবা ব্যবহার করতে পারবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কিংবা আমার ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, আবার কমেন্ট করে আমাকে জানাবেন কার কী সমস্যা।
সবাই আমার সাথেই থাকবেন, কারণ আমার কাছে সব অন্যরকম চার টোপ বানানোর নিয়ম আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন।